রাজার পুত্র হয়ে এই হেন ভগবান আমি কখনো আশা করিনি। এই শোনো সুন্দরী, এই লক্ষিন্দরকে একদম বোঝাবে না, এটাই তোমার মঙ্গল হবে স্বইচ্ছায়। প্রেমের সুদা দিয়ে এই বক্ষ কানাকে শীতল করো, তাহলে তোমায় ছেড়ে দেব। তুমি ছেড়ে দেবে না, তুমি বেমানে করে দেবে না। এলাইব মাথার দিলো নেব তোমার চাঁদের কুলো, করো তোলো তাইব ত্রিভুবনে। দেখো ছুটি তোলা তাইব ত্রিভুবনে। লোসের গালা চল তোলা তাইব ত্রিভুবনে। যাও সুন্দরী সত্যি বলেছ সুন্দরী, নিজের মামিমাকে নিজের ভাগিনের ঠাকুরকে প্রেমালিগণ কি কখনো দিতে পারে? মামিমা গো, আজই বড় ভুল করেছি আমি। তুমি সন্তান জ্ঞান দিয়ে মাতৃ জ্ঞান দিয়ে ক্ষমার দৃষ্টিতে এই লক্ষিন্দরকে তুমি ক্ষমা করতে পারো না? হ্যাঁ বারবার বলছি বাবা, বলে নেবে। এ নাও মামিমা, এ নাও, এ নাও মামিমা, এ নাও, এ নাও, এ নাও, এ নাও। তাই বন্ধু কেন ডেকেছি জানো? আজ না আমি স্বপ্ন দেখেছি। হ্যাঁ, কিসের বন্ধু? কি স্বপ্ন দেখেছি জানো? নিশি যেন প্রভাত হয়ে গেল, ছুটে যাই যদি সেই মানুষ সরে বাড়ি এক সুন্দরী নারী দেবে নাকি বেমা। ও মানুষ সরে গেলে সুন্দরী কন্যা, হ্যাঁ তুমি যাও, তাহলে আমি কি করবো? আমি যাব আর তুমি যাবে না? কেন যাবো আমি? কেন? স্বপ্ন দেখেছো তুমি সুন্দরী পাবে। হ্যাঁ, স্বপ্ন দেখে আমি কোন পুরীকে ঢুকে বেড়াবো? আচ্ছা একটি কথা বলবো, আমি যেমন সরোবরে যাচ্ছি, আমি কিন্তু একা যাচ্ছি না, তোমাকে নিয়ে যাচ্ছি। সেই সুন্দরী নারী যদি মানুষ সরোবরে ছুটে আসে, সে প্রভাতে বেলা তো সে একা আসবে, তার সাথে কেউ তার দাসী আসতে পারে, কেউ আসতে পারে। হ্যাঁ বন্ধু তুমি কথা দাও, তুমি যে সুন্দরী স্বপ্ন দেখেছো তুমি তো ওর সব প্রেম আলিঙ্গন করবে। হ্যাঁ, আর ওর সঙ্গে যে আসবে তুমি ওর সঙ্গে লাইন ফিট করে দিও। তাই হবে, তোমায় ফিট করে দেবো। তাই বন্ধু চলো, এত দূরের পথ এভাবে গেলে কিন্তু হবে না। তোমার দুষ্টু মুখে একটি মিষ্টি গানে বলো, গানের ছিল ছন্দে চলে যাবো সে সরোবর ছুটে। গান? হ্যাঁ শুনবে? হ্যাঁ বলো। ধাক্কা ধুম্মা ধাক্কা ধুম্মা ধাক্কা ধুম্মা ধাক্কা ধুম্মা ধাক্কা। এলো কি গান? ধাক্কা ধুম্মা ধাক্কা ধুম্মা গান এটা গান, এটা গান, এটা বাদ দিয়ে আরো আছে ভালো গান গান। কারো আর তোমাকে উসাই দাও, কান ছেড়ে যাবে, কান ছেড়ে যাবে। আলো কি বললে? তোমাকে ধান হতাশা দেখেছি আমি এখানে। ফুলের গান শুনতে চেয়েছেন, আমার গীত মনে পড়ে গেছে। এক কাজ করেন, আমি জানি আমার গান পছন্দ হবে না, তুমি একটা গান বলো। ও আমি একটা গান গাইবো? তাই চলো তো বন্ধু মিলে আগে বন্ধুর গান গাইতে গাইতে চলে যাবো সে সরোবরে ছুটে। তাই হবে। এ মাটির বন্ধু মেঘের বন্ধু বৃষ্টি, বৃষ্টির বন্ধু শ্রাবণ, যে বাঁচিয়ে রাখে সৃষ্টি, সে সৃষ্টির মাঝে তুমি আজ তোমার বন্ধু আমি, ও গো বন্ধু আমার, সোনা বন্ধু আমার।
বৃষ্টি বৃষ্টির বন্ধু শ্রাবণ যে বাঁচিয়ে রাখে স্মৃতি এই মাটির বন্ধু মেঘের বন্ধু বৃষ্টি বৃষ্টির বন্ধু শ্রাবণ যে বাঁচিয়ে রাখে স্মৃতি এই সৃষ্টির মাঝে তুমি আজ তোমার বন্ধু আমি ও গো বন্ধু আমার সোনা বন্ধু আমার ও গো বন্ধু আমার সোনা বন্ধু আমার ভালোবাসা সে ভালোবাসা যে তুমি আজ তোমার বন্ধু ও গো বন্ধু আমার সোনা বন্ধু আমার ও গো বন্ধু আমার সোনা বন্ধু আমার ও গো বন্ধু আমার সোনা বন্ধু একই স্বপ্ন হেরিলাম এসে প্রভাতী কালে কে যেন বলে গেল ওহে সুশীলা নিশ্চিন্তে ঘুমিয়ে রয়েছে স্বর্ণ পালঙ্কেরই অপর নিশির শেষে প্রভাতের পূর্বে ছুটিয়া যাবে দিকে সরোবরে সেখানে যেতে যায় আমি স্বামী স্বর্গিনী হব আমি পুত্রবতী হব না না আমি বিলম্ব করব না আমার দাসীকে সঙ্গে নিয়ে ছুটে যাব দিকে সরোবরে কে কোথায় আছো আমার দাসীকে পাঠিয়ে দাও যাই গো রানীমা মাথা বেঁধে দিল মাসি বিলির কাটাতে দেশের পয়সা লুটে নেব চোখের পলকে রানীমা এইভাবে তো ভোরের বেলা ডাকা হয় না তবে আজকে সেজন্য ডেকেছো ও এই প্রভাতে তোমায় কেন ডেকেছি জানো মা হ্যাঁ জানি তো আজ আমার মনের বাসনা আমি যাব দিকে সরোবরে দিকে সরোবরে বেশ রানীমা তুমি বিলম্ব করো না যাও আমার স্বর্ণ কলস নিয়ে এসো বেশ মা তোমার যা যাবতীয় লাগে তুমি নিয়ে এসো মা ও রানীমা স্বর্ণের কলস নয় আমি এনেছি মাটির কলস তাই মা এই ভোরবেলায় এত দূরের পথ শুধুমুখী কি করে যায় তাই তো তোমার মিষ্টি মুখে একটু ছোট করে গুনগুন করে গান বলো সেই গানের সুরে চলে যাবো সে দিঘি সরোবরে তাই হবে মা চলো বেশ তলের কালো তরি নয় জ্বালা নিতে যা ও তলের কালো তরি নয় জ্বালা নিতে যা
এমন ধর্ম মাঝে ঘষে সোনার ধর্ম কলসে তোরে এমন ধর্ম মাঝে ঘষে সোনার বর্ণ তোরে ছাড়া প্রাণী বাঁচি না তোরে নই জানা মিটে যায় ও দিদি কালের কালো তোরে নই জানা মিটে যায় ও এই দেখো মা আমরা দিঘি সরোবরে এসেছি সর্বপ্রথমে তুমি স্নানে সেরে নাও তবে বিলম্ব নয় তাড়াতাড়ি শাড়ি করে ফিরে যাবে ঘরে তাহলে কেউ দেখতে না পায় আমাদের তাই হবে মা আপনি বন্ধু আর কত দূর বন্ধু স্নান হয়েছে মা হ্যালো আর কত দূর হ্যালো কোথায় বন্ধু এসো বলছি কত দূর তুমি দেখতে পেয়েছো তাকে চলে এসেছি দেখতে পারি তো এই তো সম্মুখে দাঁড়িয়ে এসেছি দেখো কলসে জল ভরছে এই তোমার স্বপ্ন দেখেছে হ্যাঁ এটা আমার এটা হচ্ছে তোমার ও এটা আমার হ্যাঁ হয়েছে রানীমা তাই বন্ধু কলেজে জল ভর্তি তার সাথে ছলনা আসরে করে নিতে কথা বলতে হবে জলে ভর সুন্দরী কন্যা জলে না দাও ঢে হাসি মুখে কব কথা বলি সঙ্গে নাই মোরকে জল ভর সুন্দরী কন্যা জলে না দাও সে হাসি মুখে কব কথা সঙ্গে নাই মোরকে হাসি মুখে কব কথা সঙ্গে নাই মোরকে সত্যি কি বলছো তুমি রূপের ঝলকে তুমি পাগল করিলে প্রেময়ালি মন দেবে এই না সরোবরে প্রেময়ালি মন দেবে এই না সরোবরে ছোট মুখী পারব কথা না বলো আমারে লজ্জা শরম আছে না কি বলছো তুমি লজ্জা শরম আছে না বলেছি তোমার বলছো তুমি আর কথাই তোমার ভারব না গো কথাই তুমি ভালো কি নাম তোমার পিতার ভালো কি নাম তোমার কি নাম তোমার পিতার ভালো কি নাম তোমার আমার পরিচয় জানতে চাও বলো চম্পলা নগরে ঘর পিতা চন্দ্রধর তার পুত্র হলাম আমি দুল
দুর্লভ লক্ষিন্দর তার পুত্র হলাম আমি দুর্লভ লক্ষিন্দর হ্যাঁ বলো বলো লখাই রে বলো তুই আমায় চিনতে পারলি না বাবা? আমি তোমায় চিনতে পারলাম না। আমি যে তোর মামিমা, তোর পিতা সম্পর্কে আমার নন্দ হয়, তাহারে পুত্র তুই আমার ভাগ্নে। স্তব্ধ হও সুন্দরী তুমি। কোথাকার মামি কার মামি আমি তোমায় চিনি না। স্বেচ্ছাই যদি প্রেম আলিঙ্গন দিয়ে প্রেম সুধা দিয়ে যদি এই বক্ষ কানাকে শীতল করতে পারো তাহলে আমি তোমায় ছেড়ে দেব। চুপ কর লখাই, চুপ কর। এই সব কথা মুখে আনিস রে খোকা। খোকা রে, হ্যাঁ বলে বলে ঘরে ফিরে যা। আমি ঘরে ফিরে যাব না, স্বেচ্ছায় প্রেম আলিঙ্গন দাও। লখাই শোনো শোনো গো নারী, শোনো বড় বচন। নিশিকালে তুমি মরে দিয়ে আছো স্বপন, তাই আলিঙ্গনে দিয়ে জোড়াও একটিবারে জীবন। হ্যাঁ, আমি কোনো দেবী নই যে তোকে স্বপ্ন প্রদান করব। কি বলছো তুমি? আর সেই কথা যদি মুখে উচ্চারণ করিস তোর জিহ্বায় আমি স্বেচ্ছায় যেটা বলছি সেটা শোনো, নইলে তোমায় ছেড়ে দেব না। তাই বন্ধু এই মাঝখানে এক পথের কাটা হয়ে দাঁড়িয়েছে। কে বন্ধু? আমি না, তুমি নয়। এই যে সুন্দরীর সাথে যে এক রয়েছে দাসী, এই দাসীকে নিয়ে তুমি চড়াই চলে যাও। চড়াই তুমি বলছো? তোমার সামনে তো আমি এসব কাজ করতে পারবো না, তাহলে তুমি ওই দাসীকে নিয়ে চড়াই চলে যাও। এক কাজ করো, চড়াই না, তোমার যখন আদেশ পেয়েছি, হ্যাঁ তুমি দেখো স্বপ্ন দেখেছো, ওকে নিয়ে তুমি তাই হবে, তুমি নিয়ে যাও ওকে। চলে গেলাম বাইরে, আমি আমার উপর ছেড়ে দাও, নিয়ে যাও। চল ধরছে মানে কি করবি? নিয়ে যাও। এসো সুন্দরী, এসো। আর বক্ষ কানাকে শীতল করে দাও। এসো এসো সুন্দরী, এসো এসো। নিশিতে স্বপ্ন দেখি এই না সরোবরে ও গো ছুটে আছে দেহ কন্যা বৃন্দাবনের কৃষ্ণ ছিল রাধার সরে সেই প্রেমে করিল সম্পর্কে কিন্তু তারাও মামে ভাগ্নে ছিল। তাহলে শোনে লখাই, ভালো বলো। বৃন্দাবনের শ্রীকৃষ্ণ ঠাকুর রাধা রানীর সঙ্গে প্রেম করেছিল ঠিক, কিন্তু তারা এই প্রেম নয়,
তারা শুধুমাত্র প্রেম করেছিল নিষ্কাম প্রেম। তাই তো বলি যশোদা রানী যেভাবে মাতৃ প্রেম দিয়েছিল কৃষ্ণকে সেইভাবে আমিও তোকে মাতৃ। এই সুন্দরী তোমার কাছে চাই না সে মাতৃ প্রেম, আমি শুধু চাই সেই প্রেম আলিঙ্গন। রাজার পুত্র হয়ে এই হেন ভেবা আমি কখনো আশা করিনি। এই শোনো সুন্দরী, এই লক্ষিন্দরকে একদম বোঝাবে না, এটাই তোমার মঙ্গল হবে স্বইচ্ছায়। প্রেমী সুদা দিয়ে এই বক্ষ কানাকে শীতল করো, তাহলে তোমায় ছেড়ে দেব। তুমি ছেড়ে দেবে না, তুমি বেমানে করে দেবে না। এলাইব মাথার দিলো নেব তোমার চাঁদের কুলো কল তোলো তাইব ত্রিভুবনে। দেখো ছুটি তোলা তাইব ত্রিভুবনে। লোসের গালা কল তোলা তাইব ত্রিভুবনে। ও সুন্দরী সত্যি বলেছো সুন্দরী, তুমি নিজের মামি মাকে নিজের ভাগিনের ঠাকুরকে প্রেমালিগণ কি কখনো দিতে পারে? মামি মাগো আজ বড় ভুল করেছি আমি। তুমি সন্তান জ্ঞান দিয়ে মাতৃ জ্ঞান দিয়ে ক্ষমার দৃষ্টিতে এই লোকজনকে তুমি ক্ষমা করতে পারো না? হ্যাঁ বারবার বলছি বাবা দিয়ে দে বলে নেবে। এ নাও মামি, এ নাও, এ নাও মামি, এ নাও, এ নাও, এ নাও, এ নাও। এসো, এসো, এসো। সুন্দরী এসো, এসো, এসো। আমায় ছেড়ে দে খোকা, আমায় ছেড়ে দে। ছাড়ো এই সুন্দরী, সুন্দরী এবার বলো কে বাঁচাবে? ছেড়ো কে বাঁচাবে? এতদিন রাজনীতি বন্ধ করতে পারো না? তুমি স্বপ্ন আমাকে দেখাওনি। দিয়ে দাও বলছি। দিবে, হ্যাঁ দাও, দিবে এটা। দাও। সব কি করলে তুমি? আমার সাথে বারবার তুমি ভেঙে দিলে, তোমার কিছু ভালো হবে না। এর প্রতিশোধ কিন্তু তোমাকে এবার কি প্রতিশোধ নেবো। কি সর্বনাশ হয়ে গেল আবার। রাধিমা, রাধিমা দাসী দাসী একে যে দেখছি রাধিমা, যেটা আমাদের সবই শেষ হয়ে গেল। সব শেষ হয়ে গেল। আমাদের শঙ্কপুরীর মান সম্মানে ধুলোয় মিশে গেল। এমন কি হয়েছে রাধিমা? এই প্রাণ আমি আর বাঁচিয়ে রাখতে চাই না। তবে এই প্রাণকে এই পবিত্র গঙ্গার জলে আমি বিসর্জন। দাঁড়াও রাধিমা, তোমার ভাগ্নে ঠাকুর তোমার সঙ্গে কুকর্ম করেছে বলে আজ নিজের প্রাণকে বিসর্জন করতে চলেছে এই গঙ্গার জলে। ভেবে দেখলাম একবার সে শঙ্কপুরীর কথা, তবে যেই কুকর্ম করেছে তোমার ভাগ্নে ঠাকুর
এর বিচার চাইতে যাব আমরা চম্পকেই নগর। সত্যই বলেছে দাসী, এই মুখ নিয়ে মারা গেলে হয়তো এই কলঙ্কের দাগ সকলে মায়ের উপরে থেকে যাবে। সত্যই এর উপযুক্ত বিচারে চেনব চম্পকে নগরে। তুমি আরি বিলম্ব নয়, এসো চলো রানীমা। প্রমাণের সূত্র তুমি নিয়ে এসো।